আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে দেশি চিংড়ি ভুনা। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি এখন চলে যাচ্ছি রান্নায়। এখানে আমি চিংড়ি কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আলুকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, বুটের আলুর মতো করে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি, মরিচ গুঁড়ো নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি। এখন আমি চলে যাব মেন রান্নায়। আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল ইউজ করেছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজকে কুচি করে আগে থেকেই বলে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এখন আমি এতে অ্যাড করছি আদা রসুন। এখানে আমি 1.5 চামচ আদা রসুন ইউজ করেছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। মশলাটাকে আমি 1 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এতে অ্যাড করব 2 চামচ গুঁড়ো মরিচ, 1.5 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। জালের পরিমাণটা আর লবণের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আপনারা যত কষাবেন ততই রান্নার টেস্ট বেড়ে যাবে। তো আমি এখন এতে অ্যাড করছি 1 চামচ জিরা গুঁড়ো। এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতেও দারুণ লাগে। এখন আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি এতে দিয়ে দিব সেই ছোট ছোট পিস করে আলুগুলো আমি আগে দিব, কারণ আলুটা হতে একটু সময় লাগবে। তো আলুগুলো দিয়ে দিব আমি পানিটা ঝরিয়ে। এখন আমি আবার ভালোভাবে লাড়া দিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে আলু কেটে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু অনেক দারুণ লাগে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর আমি চলে এসেছি। দেখেন আলুর ভিতরে মশলাটা ভালোভাবে পৌঁছেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি আবার ভালোভাবে লাড়া দিয়ে দিব। আমি কিন্তু এখানে পানি অ্যাড করিনি, এই মশলার ভিতরেই ভালোভাবে কষাচ্ছি। তো আলুটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করব চিংড়ি। এখন আমি আবার ভালোভাবে লাড়া দিয়ে দিব। আমি কিন্তু পানি অ্যাড করব না, পানি আমি লাস্টে অ্যাড করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, যাতে করে চিংড়ির ভিতরে মশলাগুলো ভালোভাবে পৌঁছায়। তো ভালোভাবে আবার লাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এতে অ্যাড করব 2 গ্লাস পানি। আর ভালোভাবে লাড়া দিয়ে দিব। আর দিয়ে দেব এখানে 2-3টা কাঁচামরিচ কুচি। এতে করে সুন্দর একটি ফ্লেভার বের হবে। তরকারিটা ভালোভাবে কষে গেছে, দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে। আমি এটা যেহেতু ভুনা করব, তাই আমি বেশি ঝোল রাখবো না, এরকম মাখা মাখাই রাখবো। তরকারিটা আমার একদম হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করব ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতার পরিবর্তে জিরা গুঁড়ো ইউজ করতে পারেন।
এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলটি নতুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমার কাছে অনেক বড় একটি পাওয়া। তো এখন আমি পরিবেশন করে নিব একটি প্লেটে। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন গরম ভাতের সাথে, কিন্তু খেতে দারুণ লাগে। আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।